তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমরা রান্না করতে চলেছি কেএফসি চিকেন। তো এখানে আমরা আদা আর রসুনটা দেব প্রথমত, পেস্ট করে নিয়েছি। আর তারপরে আমরা এখানে আধা চামচ লবণ দেব। এখানে আমরা গোলমরিচের গুঁড়ো আধা চামচ দেব। এখানে আমরা কিছুটা লেবু ইউজ করছি। লেবুটা দিলে ভালো টেস্ট হয়, তার জন্য। এখানে আমরা এটা ভালোভাবে মিশিয়ে নেব। এটা ভালোভাবে আমাদের মিশানো হয়ে গেছে। এখন আমরা এখানে ময়দাটা নিয়েছি। ময়দাটা নেওয়ার পরে এখানে দেখতেই পারছো আমরা লঙ্কার গুঁড়ো 2 চামচ, ঠিক আছে, 2 চামচ লঙ্কার গুঁড়ো এখানে দেব। এখানে দেব চিলি পাউডার আধা চামচ। এখানে দেব বিরিয়ানি পাউডার আধা চামচ। এটা ভালোভাবে মিক্সড করে নিতে হবে আমাদের, ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখতেই পারছো বন্ধুরা, আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এটা। তো এবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর আমরা এখানে দুটো মুরগির ডিম নিয়েছি। ডিম নিতে হবে দুটো, ঠিক আছে, আমরা ভেঙে নিচ্ছি দুটো ডিম। ভেঙে নেওয়ার পরে আমাদের এখানে কিছুটা লবণ, কিছু মাত্রা লবণ ইউজ করবো এখানে আমরা, এবং সাথে গোলমরিচের গুঁড়ো আধা চামচ দেবো এখানে। ভালোভাবে এটা মিক্সড করে নেব, ভালোভাবে মিশিয়ে নিতে হবে আমাদের। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো আমাদের ডিমটা রেডি হয়ে গেছে বন্ধুরা। তো এখানে আমরা যে পাউডারটা রেখেছিলাম সেই পাউডারের ভিতরে যে লেগ পিসটা আছে এটা ভালোভাবে আমরা দেখতে পাচ্ছি এটা লাগিয়ে নিচ্ছি ভালোভাবে। পাউডারটা ভালোভাবে লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নেওয়ার পরে আমাদের যে ডিমটা আমরা রেখেছিলাম তৈরি করে, সেই ডিমের ভিতর ভালোভাবে এটা লাগাতে হবে। দেখতে পাচ্ছ আমি ভালোভাবে এটা ডিমটা ভালোভাবে মেখে নিচ্ছি, লাগিয়ে নিচ্ছি এর সাথে। লাগিয়ে নেওয়ার পরে আমাদের যেটা করতে হবে, এখানে ব্রেড গ্রামস আছে। এটা আমি তোমাদের দেখাইনি, কিন্তু ব্রেড গ্রামসটা আমাদের ইউজ করতে হবে। এখানে লাস্টে আমরা ব্রেড গ্রামসটা লাগিয়ে নেবো ভালোভাবে। ব্রেড গ্রামটা লাগানো হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি এখানে রেখে দিচ্ছি। এক এক করে এইভাবেই আমাদের প্রতিটা লেগ পিস করে নিতে হবে, ঠিক আছে, তৈরি করে নিতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে পাউডারটা ইউজ করেছি। পাউডারটা প্রথম ভালোভাবে লাগিয়ে নেওয়ার পরে আমরা এখানে ডিমের ভিতর দিয়েছি। ডিমের ভিতর ডিমটা লাগানোর পরে আমাদের দেখতেই পারছো এখানে আমরা যে ব্রেড ক্রামস রেখেছিলাম এই ব্রেড ক্রামসটা ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এইভাবে করে প্রতিটা লেগ পিস তোমাদের তৈরি করে নিতে হবে। প্রতিটা লেগ পিস দেখতে পারছো আমি তৈরি করে নিয়েছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছ কড়াইটা দিয়েছি, ননস্টিকটা ইউজ করছি। তো আমরা কিছুটা তেল দিয়ে নেবো এখানে কিছুটা। তো লেগ পিসটা এক এক করে ছেড়ে দিতে হবে, কারণ কি এখানে আমরা গ্যাসটা লোতে রেখেছি, কারণ কি গ্যাসটা পুরো জাল বেশি হলে লেগ পিসটা ভেঙে যেতে পারে, তার জন্য আমরা লোতে রেখেছি। লোতে রাখলে ভালো হয়। তো ভালোভাবে আমাদের এটা ফ্রাই করে নিতে হবে। একটা কথা বন্ধুরা, প্রতিটা সাইড ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। গ্যাসটা লোতে রাখতে হবে, হাই কিংবা মিডিয়ামে রাখলে ভালো হবে না, তার জন্য লোতে তোমাদের এটা ফ্রাই করতে হবে। তো প্রতিটা সাইড আমি ভালোভাবে ফ্রাই করে নেব। তো দেখতেই পারছো বন্ধুরা কালারটা চেঞ্জ হয়ে গেছে, খুবই সুন্দর একটা কালার এসেছে। তো বন্ধুরা এভাবে আমাদের ফ্রাইটা করে নিতে হবে। গ্যাসটা অলরেডি সবসময় লোতে রাখাই ভালো, কারণ না হলে চিকেনটা যে লেগ পিসটা এটার ভিতরে ভালোভাবে ফ্রাই হবে না, তার জন্য লোতে রেখে আমাদের ফ্রাইটা করতে হবে। তো দেখতেই পারছো বন্ধুরা আমাদের ফ্রাইটা অলরেডি কমপ্লিট হতে চলেছে। তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা আমাদের ফ্রাইটা রেডি হয়ে গেছে। কিছুক্ষণ আর ফ্রাই করলে এটা রেডি হয়ে যাবে। তো আমরা লোতে ফ্রাইটা করছি। তো এক এক করে আমরা এটা উঠিয়ে নেব। আমাদের ফ্রাইটা হয়ে গেছে। আমাদের কেএফসি চিকেনটা রেডি হয়ে গেছে। তো আমরা এক এক করে উঠিয়ে নিচ্ছি।
দেখতেই পারছো বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছ কেএফসি চিকেনটা অলরেডি রেডি হয়ে গেছে। তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আইকন অল করে দিয়ে যাবেন, কারণ পরবর্তী ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে এবং খুবই সুন্দর সুন্দর ভিডিও আমি চ্যানেলটাতে নিয়ে আসি। তো থ্যাংক ইউ ভেরি মাচ, গুড নাইট।